শুভ সন্ধ্যা। এখন শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম মরণ। কোন বিশেষণে ভূষিত করি বাঁধি যে কোন সুরে, তোমার জন্যই জানো সবাই জীবন যাপন করে। সৃষ্টির সেই শুরু থেকেই তোমার আনাগোনা, সভ্যতা সহ্য করে তোমার খামখেয়ালিপনা। যুক্তির তুমি পরোয়া করো না, তোমার নেই ভয়, থাবা বসাও যখন তখন যদি ইচ্ছে হয়। দ্বিধা তোমায় পারে না ছুতে, তুমি বড্ড একরোখা, কাণ্ডজ্ঞান থাকে না তোমার সিলেবাসে রাখা। তুমি আছো তাই রাজা প্রজা এক সুরে গান গাই, তোমার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খাই। তোমার একটা গুণ কিন্তু না বললেই নয়, নিরপেক্ষতা তোমার কাছেই বিশেষ পাঠ নেয়। ধনী গরিব সবাইকে তুমি এক নজরে দেখো, তোমার আঙুলে নাচিয়ে ওদের সুখে দুঃখে রাখো। সত্যি তোমার জবাব নেই, সর্বত্র ফাঁদ পাতা, কোনো শর্মার মাথায় তুমি ধরো না একটা ছাতা। নানান রকম ফন্দি ফিকির আঁটতে তুমি ব্যস্ত, শর্তহীন সমর্পণে আমরা তো অভ্যস্ত। অকারণে কখনো তুমি মেঘ ফাটিয়ে বৃষ্টি নামাও, শত শত হৃদযন্ত্রের কার্যকলাপ নিমেষে থামাও। বয়স নিয়ে বিবেচনা নেই, মেজাজখানা তোমার রাজার, ভ্রূণ অথবা বর্ষিয়ান তোমার কাছে সবাই মজার। নিত্য নতুন কৌশলে থাকে উদ্ভাবনী শক্তি, সাধে কি আর তোমায় এড়াতে বাড়ে মানুষের ভক্তি। ছায়া তোমার বলা যায় নাম হলো তার অসুখ, ওটা আসলে আয়নার মতো, দেখায় তোমারই মুখ। অসুখ হলেন শৌখিন বড়, প্রয়োজন তার সেবা, অবহেলায় বাজিমাত করে তোমার বাড়ানো থাবা। তোমার কিছু গুপ্তচর ভাইরাস নামে কাজ করে, বোঝার আগেই প্রাণ পাখিদের খাঁচা ছাড়া করেই ছাড়ে। এছাড়া আছে হঠাৎ দেখা, গালভরা নাম দুর্ঘটনা, মাথায় আকাশ ভেঙে পড়া, ওটা হলো সেই ঘটনা। যেদিকে তাকাই শুধুই দেখি তোমার অদৃশ্য মুখটাকে, সাবধানের মার নেই বলে বোঝায় নিজের মনটাকে। জানি না কবে ডাক পাঠাবে, তুমি অতর্কিত, সত্য বলতে তোমাকে বুঝি, বাকি সব বিতর্কিত। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও ফলো করবেন।